উত্তরাঞ্চলে বাড়ছে বিভিন্ন নদ নদীর পানি, তবে উত্তর পূর্বাঞ্চলে নদীর পানি অপরিবর্তিত আছে। উজানের ঢল আর ভারী বৃষ্টিতে কুড়িগ্রামের ব্রহ্মপুত্র, ধরলা সহ দুধকুমার সহ প্রধান নদ নদীর পানি বাড়ছে। নাগেশ্বরীতে দুধকুমার নদীর বাঁধ ভেঙে কয়েকটি গ্রামে পানি প্রবেশ করেছে। চরাঞ্চল এবং নিম্নাঞ্চলে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় 15,000 মানুষ। পানিতে তলিয়ে গেছে সবজি, আমনের চারা সহ পাট। গত 2 দিন ধরে সুনামগঞ্জের নদ নদীর পানি অপরিবর্তিত আছে। এতে প্লাবিত হয়ে পড়েছে নিচু এলাকা। সুরমা নদীর পানি ছাতক পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমাদের চলাফেরা খুব সমস্যা হইতেছে, পানি বেড়ে যাচ্ছে, আমাদের রান্নাঘরে পানি উঠছে, আমাদের অনেক অসুবিধা, রাস্তাপথ অনেক ডুবে গেছে। ঢেঁড়স করছি, তার বাদে পটল করছি, শ্যামাস করছি, লেবেলা সব ডুবে গেছে। বেগুন, মরিচ এগুলো নষ্ট হয়ে গেছে, আর বিছন ফেলা হয়েছে, বিছনগুলো নষ্ট হয়েছে। এই বিষয়ে আরও জানাতে কুড়িগ্রাম থেকে সরাসরি যোগ দিয়েছেন সহকর্মী আব্দুল কুদ্দুস চঞ্চল। চঞ্চল, পানি বাড়তে থাকায় প্লাবিত এলাকার কি পরিস্থিতি দেখছেন এই মুহূর্তে জানাবেন। এবার নগদ দিয়ে মোবাইল রিচার্জও জিতে নিতে পারেন BMW গাড়ি। ফারিয়া, আপনাকে জানিয়ে রাখছি যে কুড়িগ্রামের সবকটি নদ নদীর পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে ব্রহ্মপুত্র, ধরলা এবং তিস্তার পানি কিন্তু এখন পর্যন্ত বৃদ্ধি অব্যাহত রয়েছে, তবে বিপদসীমার নিচ দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে। অপরদিকে দুধকুমার নদীর পানি কিন্তু গত রাত্রে কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। আজ সকাল 6টায় কিন্তু পানি কমতে শুরু করেছে। এখন কিন্তু পানি বিপদসীমার 6 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখছি যে দুধকুমার নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নাগেশ্বরী তেলিয়ানিতে ভেঙে যাওয়ার ফলে কিন্তু কয়েকটি গ্রামে পানি প্রবেশ করেছে। তো সব মিলিয়ে কিন্তু কুড়িগ্রামের চরাঞ্চলগুলো কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে এবং এখানকার কিছু কিছু নিম্ন অঞ্চল এবং চরাঞ্চলের মানুষের বাড়িতে কিন্তু পানি ঢুকতে শুরু করেছে এবং অনেকে ঢুকেছে। তো সব মিলিয়ে 15 থেকে 20,000 মানুষ কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে। বিশেষ করে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে সব চরাঞ্চলের মানুষ। তারা নৌকা এবং ভেলা যোগে মূল ভূখণ্ডের সাথে বা বাজারঘাট করছেন। চরাঞ্চলের লোকজন যেটি আমাকে জানিয়েছে যে বাড়িতে পানি না উঠলেও তাদের যে চলাচলের দুর্ভোগ সেটি সৃষ্টি হয়েছে অনেক আগেই। আর যে আবাদ রয়েছে বিশেষ করে শাক সবজি সহ পাটের আবাদ কিন্তু পানিতে নিমজ্জিত হয়েছে। এছাড়াও কিন্তু চলতি আমন মৌসুমের যে বীজতলাগুলো রয়েছে চরাঞ্চলে সেগুলো পানিতে ডুবে গিয়েছে। ফলে কিন্তু আমন চাষ নিয়ে অনেকটা শঙ্কা সৃষ্টি হয়েছে এই অঞ্চলে। তো বন্যার যে চরম দুর্ভোগ সেটি কিন্তু এখন পর্যন্ত সৃষ্টি হয়নি। তবে পানি উন্নয়ন বোর্ড যেটি বলেছে যে আজকে পানি বৃদ্ধি পাওয়ার পরে কিন্তু পানি কমতে শুরু করবে এবং 2-1 দিনের মধ্যে পানি স্বাভাবিক হয়ে আসবে। তো প্রশাসনের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে বড় ধরনের বন্যা মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে জেলা প্রশাসন। বন্যার পরিস্থিতি খারাপ হলে তারা কিন্তু ত্রাণ সহযোগিতা করবেন, এমনটাই জানিয়েছে জেলা প্রশাসন। তো ফারিয়া, এই ছিল আমার কাছে কুড়িগ্রামের বন্যা নিয়ে সর্বশেষ তথ্য। কেনাকাটায় 100% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার। চঞ্চল, আপনাকে ধন্যবাদ। কুড়িগ্রাম থেকে জানাচ্ছিলেন আব্দুল কুদ্দুস চঞ্চল।